আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকে কিন্তু আমাদের বার্ডস ক্যানভাসে আরও দুটি রেড ইয়ার স্লাইডার টোটাল অ্যাডপশনে এসেছে। সেগুলো আছে হচ্ছে গিয়ে এই বক্সের মধ্যে। বক্সে যে টোটালগুলো আছে সেগুলোকে লালন পালন করেছেন যিনি, ওনার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জে। ওনার ফেসবুক আইডির নাম হচ্ছে সঞ্জনা আরমান। আর টার্টলগুলোর উনি চমৎকার দুইটা নাম রেখেছিলেন। একটার নাম হচ্ছে ডিঙ্গো আর একটার নাম হচ্ছে টিঙ্গো। একটার বয়স হচ্ছে 7 বছর আর একটার 3 বছর। তো চলুন এখন আমরা এগুলোকে একটু আনবক্সিং করি, এরপরে হচ্ছে আমাদের বাকি যে টার্টলগুলো সেগুলোর সাথে ছেড়ে দিই। চলো বাবা আমরা এটা খুলি। হ্যাঁ, তুমি খুলবা? ওকে, ডান। খুলতে পারবো না, হাত দিয়ে কাটো। আমি খারাপ, দাঁড়াও আমি খুলে দিই। ও, গিটটা আরও লাগলো। তো আমরা আনবক্সিংয়ের জন্য সামনে যেটা পাইছি ওইটাই নিয়ে আসছি। এটা হচ্ছে একটা ঘাস কাটার কাঁচি। দাঁড়াও দাঁড়াও, তুমি পারবে না। বিসমিল্লাহ বলে খুলো। ওয়াও, এইটা হচ্ছে ছোটটা, তাহলে এটার নাম হচ্ছে টিঙ্গো। এটার বয়স কিন্তু 3 বছর। তো ও কিন্তু বয়সের তুলনায় অনেক ছোট হয়ে আছে। আর এটার নাম হচ্ছে ডিঙ্গো। এটার বয়স হচ্ছে কত, 7 বছর। তো বয়সের তুলনায় কিন্তু দুটো টর্টলি অনেক ছোট রয়েছে। আমাদের যেগুলো আছে এগুলো কিন্তু অনেক বড় এর থেকে। তো যাই হোক, এগুলাকে আমরা এখন হচ্ছে গিয়ে আমাদের যে বাকি টর্টলগুলো আছে সেগুলোর সাথে রিলিজ করে দেব, তারপরে হচ্ছে খাবার দেব। বড় টর্টলটা আদিব আবদুল্লার হাতে, ছোটটা আমার হাতে। আদিব, পছন্দ হয়েছে? এইটা নিবা? নাও, দাঁড়াও এটা আগে আমি ধরি, এইভাবে ধরো। হ্যাঁ, গুড। এটার নাম কি জানো? এটার নাম হচ্ছে টিঙ্গো আর এটার নাম হলো ডিঙ্গো। মনে থাকবে? চলো আমরা বাকিদের সাথে দিয়ে দিই। নিয়ে আসো আদিপ, নিয়ে আসো। এগুলো তো সবই আমাদের টেম। তো সুপ্রিয় দর্শক, আদিব আবদুল্লাহ বলতেছে এই ছোটটাকে টেম করার জন্য, ওর এটা খুব পছন্দ হয়েছে। তা আমরা ছাড়বো এখন। ওইদিকে তো আসলে ত্রিপল দিয়ে রাখছি, কিভাবে ছাড়বো ঠিক মতো দেখানো যায় কি না। আচ্ছা তুমি এই পাশে আসো। তো আমাদের আগের টটলগুলো এখানে আছে। ওরা কিন্তু ওই দিকে যেই পোর্শনটাতে আমরা বালু দিয়ে রাখছি সেখানে সেখানে ডিম দিয়েছে। অনেক ভিডিওতেই আমি দেখাইছি, অনেকগুলো টর্টল অনেকগুলো ডিম দিছে। অনেকেই কমেন্ট করে জানতে চান ডিমগুলোর কি আপডেট। তো সকালের জ্ঞাতার্থে আমাদের ডিমগুলো কিন্তু এখনও ফুটেনি, আমরা অপেক্ষায় আছি। আর ওই দিকে বালুর অংশে যেহেতু ডিম আছে সেহেতু ওই দিকে আমি যাচ্ছি না, এই নেটের উপর দিয়ে ওদেরকে এইখানে রিলিজ করে দেব। যদিও একটু কষ্ট হবে, তারপরেও কিছু করার নাই। এই যে দেখেন আমাদের যে আগের টটলগুলো, তারা ভাবছে যে খাবার নিয়ে আসছি আমি, ওরা আমাকে দেখেই বা আমার আওয়াজ পেলেই এরকম করে। তা আমি এখান থেকে একটু ছেড়ে দিচ্ছি। বিসমিল্লাহ। ছেড়ে দেওয়ার পরে দেখেন ওরা দৌড়াদৌড়ি করতেছে। এটা হচ্ছে টিঙ্গোটা। ডিঙ্গো কই? ডিঙ্গো এই যে এই যে এই যে এই যে দলের সাথে মিশে গেছে। টিঙ্গো এবং ডিঙ্গোর থেকে আর একটু বড় আমাদের দুজন আছে। তার মধ্যে একটার নাম হচ্ছে ঝন্টু মিয়া আর একটার নাম হচ্ছে পিচ্চি। পিচ্চিটার আসলে নাম রাখা হয় নাই, যে কারণে শুরু থেকে পিচ্চি নামেই ডাকি। তো আমরা এখন ওদেরকে খাবার দিব। আয় আয় হায় হায় হায়। এই যে আমি মাছ নিয়ে আসছি। গুড। ভেরি গুড। তো আমাদের এখানে এখন কিন্তু সর্বসাকুল্যে 7টা রেড ইয়ার স্লাইডার টোটাল হলো। আর বেশ কিছু ডিম আমরা ইতিমধ্যে পেয়েছি। তো ডিমগুলো প্রাকৃতিকভাবেই ফোটানোর জন্য যেখানে ডিমগুলো ওরা পেরেছে সেখানেই রেখে দিয়েছি।
তো ওখান থেকে যদি বাচ্চা কাচ্চা হয় তাহলে কিন্তু আমাদের অনেক টর্টল হয়ে যাবে। দেখা যাক, অপেক্ষায় আছে কি হয়। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।